সোভিয়েত ইউনিয়নের আকাশে ৮৫,০০০ ফুট উচ্চতায় উঠছে একটি মার্কিন গোয়েন্দা বিমান। নিখুঁতভাবে তুলে নিল রাস্তায় অত্যন্ত দ্রুত গতিতে চলতে থাকা একটি গুরুত্বপূর্ণ ব্যক্তির গাড়ির নাম্বার প্লেটের ছবি। শত্রু বিমান অনুপ্রবেশের বিষয়টি টের পেয়ে মিসাইল ছুড়ল সোভিয়েত এয়ার ডিফেন্স ব্রিগেড। আকাশে উঠল সুপারসনিক যুদ্ধ বিমান, কিন্তু কেউই কালো পাখির নাগাল পেল না, কেননা বিমানের গতি যে মিসাইলের চেয়েও বেশি। হয়তো পাঠক নিশ্চয়ই ভাবছেন এমনটা আবার সম্ভব নাকি। আজ আমরা আপনাদেরকে জানাবো বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বিমানের গল্প, যার ২৪ বছরের সার্ভিস লাইফে ৪,০০০-এরও বেশি মিসাইল মিলে ধাওয়া করেও কখনোই ধরতে পারেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মাঝে স্নায়ুযুদ্ধ শুরু হয়ে যায়। এটি কোনো প্রথাগত যুদ্ধ নয়, একে অন্যকে মিলিটারি এবং টেকনোলজিক্যাল দিক দিয়ে ছাড়িয়ে যাওয়ার প্রচেষ্টা মাত্র। মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠান লকহিড কর্পোরেশনে তৈরি এই বিমানের ডাকনাম ছিল ব্ল্যাকবার্ড, যা শব্দের গতির চেয়ে ৩.২ গুণ গতিতে ছুটতে সক্ষম ছিল। এর চেয়ে দ্রুতগতির জেট ইঞ্জিন চালিত বিমান পৃথিবীতে আর একটিও তৈরি হয়নি। একমাত্র YF-12 বাদে আর কোনো বিমানেই কোনো প্রকার মিসাইল বা অন্য কোনো অস্ত্র ছিল না। SR-71 মোট ৩,৫০০ পাউন্ড ওজনের আইটেক KA-102-এ ৯১০ থেকে ১২২০ মিলিমিটার ক্যামেরা ও অন্যান্য আনুষঙ্গিক রিকনসিস পেলোড বহন করত। এটি খুবই নিখুঁতভাবে ছবি তুলতে পারত, বিধায় সোভিয়েত ইউনিয়ন, চীন, ভিয়েতনাম, উত্তর কোরিয়ার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার উপর দিয়ে প্রায় উড়ে যেত। মাত্র ১ ঘন্টায় ১ লাখ বর্গমাইল এলাকা সার্ভে করতে পারত এই বিমানটি। বলা হয়ে থাকে ব্ল্যাকবার্ডের ক্যামেরা এতটাই আধুনিক ছিল যে রাস্তায় ঘন্টায় ২০০ কিলোমিটার গতিতে চলতে থাকা গাড়ির নাম্বার প্লেটের ছবি ৮৫,০০০ ফুট ওপরে থেকে নিখুঁতভাবে তোলা সম্ভব। তখনকার যুগে জিপিএস প্রযুক্তি ছিল না, আবার ৩৩,০০০ ফুট উচ্চতায় কম্পাস ভিত্তিক নেভিগেশন সিস্টেম পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের কারণে ভুল রিডিং দেয়। তাই ব্ল্যাকবার্ডে আকাশের তারা দেখে পথ চলত। কি অবাক হলেন? SR-71-এ ব্যবহার করা হয়েছে অ্যাস্ট্রো ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম। এই সিস্টেমে ছিল ব্লু লাইট নামে এক ধরনের স্টার ট্র্যাকার, যা কিনা আকাশের ৬১টি তারার অবস্থানের সাপেক্ষে বিমানের অবস্থান নির্ণয় করে সঠিকভাবে বিমান চালাতে সহায়তা করত। একজন সাবেক ব্ল্যাকবার্ড পাইলট বলেছেন, এই সিস্টেম এতটাই নিখুঁত যে কখনো ভুল হলে কোর্স থেকে বড়জোর ৩০০ মিটার ডানে বা বামে সরে যেত। SR-71-এর এয়ার ফ্রেম বা বডি এর ৮৫% টাইটেনিয়ামের তৈরি, ফলে এটি নির্মাণের সময় যোগানের তুলনায় প্রচুর চাহিদার সৃষ্টি হয়। তৎকালীন সময়ে এই মূল্যবান ধাতুর প্রধান রপ্তানিকারক ছিল সোভিয়েত ইউনিয়ন, কিন্তু ব্ল্যাকবার্ড ছিল একটি গোপনীয় প্রজেক্ট। এত বিপুল সংখ্যক টাইটেনিয়াম কিনতে গেলে সোভিয়েত গোয়েন্দা সংস্থা KGB সন্দেহ করবে। তাই মার্কিন গোয়েন্দা সংস্থা CIA দেশে বিদেশে বেশ কিছু ভুয়া কোম্পানি তৈরি করে। এদের মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন থেকে কেনা ধাতু দিয়ে এমন বিমান তারা তৈরি করে যা তাদের উপরে গোয়েন্দাগিরির কাজ করত। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের কোনো মিসাইলের সাধ্য ছিল না একে ধ্বংস করার। এই বিমানের ২৪ বছরের সার্ভিস লাইফে এর উদ্দেশ্যে সব মিলিয়ে ৪,০০০-এরও বেশি অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল ফায়ার করা হয়েছিল। এর একটিও তাকে কখনোই ছুঁতে পারেনি। এছাড়া এই সময়ে এটি ২০০ যুদ্ধবিমানকে গতির জোরে পরাস্ত করে। ১৯৮৭ সালে লিবিয়ার আকাশে মিসাইল ফাঁকি দেওয়ার সময় একটি ব্ল্যাকবার্ড ম্যাক ৩.৫ গতি তুলে বিশ্ব রেকর্ড করে। ভিয়েতনামের A-12 অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয় SR-71 সফটওয়্যার সিস্টেম, আর সেটি এমনভাবে প্রোগ্রাম করা হয়েছিল যে বিমানটির আর্লি ওয়ার্নিং সিস্টেম কোনো মিসাইল ফায়ারিং শনাক্ত করলেই নিজেই গতি বাড়িয়ে মিসাইল রেঞ্জের বাইরে চলে যেত। ফলে বিমান এবং পাইলট দুজনের তেমন কিছুই করতে হতো না। এত উচ্চতায় ওড়ার মতো অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলও তখনকার যুগে ছিল না। মোট ৩২টি ব্ল্যাকবার্ড বানানো হয়েছিল, যার ১২টি বিভিন্ন দুর্ঘটনায় ধ্বংস হয়, তবে একটিও শত্রুর হাতে ধ্বংস হয়নি। অতি উচ্চতায় অতি উচ্চ গতিতে চলার কারণে ব্ল্যাকবার্ড পাইলটদের নভোচারীর মতো এয়ার প্রেশার স্যুট পরিধান করতে হতো, যা ককপিটের প্রেশার নিয়ন্ত্রণ সিস্টেমের সাথে স্বয়ংক্রিয়ভাবে সম্পর্কিত থাকত। যদি কখনো মিসাইল হামলা বা কারিগরি ত্রুটির কারণে বিমান ধ্বংস হয়ে যায় এবং ম্যাক 3.2 গতিতে পাইলট ইজেক্ট করে, তবে তাকে ২৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে হবে। তাই ককপিটে থাকা প্রেশার নিয়ন্ত্রণ সিস্টেমের একটি পোর্টেবল ভার্সন ইজেকশন সিটের সাথে সংযুক্ত থাকত, যা প্যারাশুট নিয়ে নিচে নামার সময় স্বয়ংক্রিয়ভাবে বাতাসের চাপের সঙ্গে পাইলটকে মানিয়ে নিতে সহায়তা করত। SR-71 ছিল প্রথম যুগের স্টেলথ বিমান। এর রাডার ক্রস সেকশন বা RCS এর মান মাত্র ১০ স্কোয়ার মিটার। আজকের যুগে এটি সাধারণ ব্যাপার হলেও ৫০ বছর আগে এটিই ছিল বিস্ময়।
আধুনিক ড্রোন ও স্পাই স্যাটেলাইটের যুগে এই ধরনের গোয়েন্দা বিমানের চাহিদা শেষ হয়ে গেছে এমনটি ভাবার কোনোই কারণ নেই। যুক্তরাষ্ট্র বহু আগেই SR-72 বানানোর কাজ করছে। সবকিছু ঠিক থাকলে 2025 সালে এটি আকাশে উঠবে। তবে ব্ল্যাকবার্ড ছিল তাদের যুগের তুলনায় কয়েক গুণ এগিয়ে থাকা কিংবদন্তি। এর সমতুল্য কোনো বিমান আজও অবধি কোনো দেশ বানিয়ে দেখাতে পারেনি। একে অ্যাভিয়েশন ইঞ্জিনিয়ারিং জগতের বিশ্ব হিসেবে আখ্যা দেওয়া হয়। আমাদের এই স্ক্রিপ্টটি নেওয়া হয়েছে রোর বাংলা থেকে। এরকম আর্টিকেল পড়তে চাইলে আপনারা রোর বাংলা থেকে ঘুরে আসতে পারেন। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া